Hey, good morning guys. Welcome to my channel. আজকে অনেক হলো কলকাতা একটু স্বস্তি আসলো, যা গরম ছিল মানুষ খুব অস্থির হয়ে গেছিল। আমার মনে হয় এই বৃষ্টিটা একটু স্বস্তি নিঃশ্বাস দেবে লোককে, মানুষজনকে। তো এখন আমি নিউ আলিপুর চত্বরে আছি। নিউ আলিপুর চত্বরে দেখুন বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি সিচুয়েশান এখানে বৃষ্টি হওয়ার পর। এখানে প্রত্যেকটা গাছ, প্রত্যেক জায়গায় রাস্তা ভিজে রয়েছে। মনে হয় এই বৃষ্টিটা মানুষকে একটু স্বস্তি দেবে। স্বস্তির বৃষ্টি মানুষের যে নাজেহাল অবস্থা ছিল সেখান থেকে মানুষকে বাঁচাবে। আমি এসেছি এখানে আমার এক ডিলারের কাছে, আপনাদের এখান থেকে ছবিটি তুলে ধরার চেষ্টা করলাম। এইভাবে বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টিতে বেরোতে পারছি না, গাড়ির মধ্যে বসে রয়েছি। তো গাড়ির থেকেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। গাড়ি উইন্ডশিল্ড দেখলে বুঝতে পারছেন যে কীরকমভাবে বৃষ্টিটা হচ্ছে, এবং এই বৃষ্টি হওয়ার দরকার ছিল। কারণ মানুষ নাজেহাল হয়ে গেছিলো গরমের মধ্যে। গরমে একটু স্বস্তি, জানি না এই বৃষ্টির কারণটা কি, যদিও আবহাওয়া দপ্তর থেকে বলছে যে এটা লাস্ট স্যাটারডে মানে পরশুদিনকে হওয়ার কথা ছিল, এবং তার সাথে একটা স্ট্রমও হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। এখন জানি না কোনো নিম্নচাপের সৃষ্টি হয়েছে কিনা, বা এটা কতক্ষণ থাকবে। যতক্ষণই থাকুক মানুষ ততক্ষণ তো স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবে। আর এসি, ফ্যান কোনো কিছুতেই মানাচ্ছিল না, কোনো কিছুতেই মানতে পারছিল না মানুষ। সারাক্ষণ এসি চালানোও সম্ভব নয়, তাতে বাইরে বেরোতে হচ্ছে, এসির মধ্যে থাকতে হচ্ছে, ঠান্ডা গরমের মানুষ অসুস্থ হচ্ছিল। আশা করি এই বৃষ্টিতে মানুষকে সেই এর থেকে রেহাত দেবে। নিউ আলিপুর থেকে আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে নিউ আলিপুর যে ব্রিজটা আছে সেই ব্রিজের পাশ দিয়ে টুয়ার্ডস ডালহাউসি। এখানেই এই রাস্তাতেই আপনার যে স্পন্দন হসপিটালটি রয়েছে আমার বাঁদিকে, এই রাস্তাটায় সোজা গিয়ে আবার আলিপুর ক্রসিংয়ে গিয়ে ক্রস করছে। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন, গিয়ে ভবানীপুরের পাশ দিয়ে ডালহাউসি যাবো। টিফিন টাইমের সামনে আসলাম এখন, ভবানীপুরে টিফিন টাইমে। আমরা দুজন, আমি আর সজল, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, তাই গরমের মধ্যে ইডলি আর দোসাটাই ঠিক আছে। এই দেখুন খানিকক্ষণ আগে এত বৃষ্টি, আবার সেই রোদ, আবার সেই গরম। প্রেডিক্ট করা খুব ডিফিকাল্ট কি ওয়েদার হবে। বলছিলাম না কতক্ষণ স্বস্তি থাকে, স্বস্তি বেশিক্ষণ থাকবে না। এটা হচ্ছে আমার খাবার ডিশ আজকে, দুটো বড় একটা ইডলি, হালকা খাবার দুপুরবেলা, এটাই লাঞ্চ। এটা খাবো, খেয়ে আবার কাজ করবো। হাই, গুড ইভিনিং ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল এগেইন। বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল, জাস্ট বাড়ি ফিরলাম, ফিরে স্নান টান করে বেরিয়ে বসলাম, খাওয়া দাওয়া করবো, করে রেস্ট নেব। যাই হোক, আজকে দিনটা মোটামুটি ভালোর মধ্যেই কাটলো, সবই পজিটিভ ছিল। মিটিং ফিটিং সব শেষ করলাম, পজিটিভ নোট দিয়ে দিন শেষ হলো, এবং ওয়েদারটাও মোটামুটি ঠান্ডা, অন্যান্য দিনের তুলনায় তো ভালোই লাগছে, মনে হয় ঘুমটাও ভালো হবে। তো আমার সঙ্গে জুড়ে থাকুন, আমার ডেলি যে ব্লগ আসছে সেই ব্লগগুলো দেখুন, আর যদি ভালো লাগে গিভ ইট এ থামস আপ, আর যদি মনে হয় শেয়ার করুন। আপনাদের কমেন্টসের অপেক্ষা থাকলাম, ওতে আমার অনুপ্রেরণা বাড়বে, আমি আরও ভিডিও করতে চেষ্টা করব, এবং আপনাদের সঙ্গে প্রত্যেক দিন জুড়ে থাকবো। সো টিল দেন, গুড নাইট, টেক কেয়ার, হ্যাভ এ সুইট ড্রিম।